চকিতে চৌদিকে চাহি বলতি কুয়ারে রহি কে ভাজিলা গিরি খণ্ড বিস্তার করি অছি তুণ্ড কেবল মেঘ কামরূপী ভূমি গগনে অছি ব্যাপি কেবল সর্প এ স্বরূপ অরুণ বেনে পাটি দেখ আমিষ প্রায় পুতি গন্ধ রুক্ষ পবন মন্দ মন্দ কেবল পড়ুছি বন জন্তু এ হুয়ন্তি দহন তেও আমিষ গন্ধ দেখ এহাকু ভলে হো নিরেখ বাম দক্ষিণে জিহ্বা চালি চাঞ্চিলা বাট প্রায় ঝড়ি জানিলু সর্প এ শরীর মরণ হইলা আম্ভর থোকে বলন্তি কিম্পা ডর আম্ভর কৃষ্ণ বলিয়ার যেবে এ আম্ভঙ্কু গিলিব বকর প্রায় নাশ যিব কৃষ্ণর বলন শুনিলে অসুর উদরে পশিলে কৃষ্ণ ধাইলে মায়া মোহে ডাকন্তি প্রভু বৈরী গত এ যে না
কপালু ফাটিলা ধতি কার প্রাণ গমিলা শূন্য পথে কৃষ্ণ পশিলে গর্ভবতে অভার জীব যা কালে বালক বসা সবু মলে অমৃত নয়ন চাইলে সকল জীবন পাইলে গর্ভ ভিতরে যেতে ছিলে কৃষ্ণকে সমস্তে দেখিলে কৃষ্ণ বইলে বসা ঘেনি বাহার এই ছাড়ি উপরে দেখি তালু দ্বার উপরে হইলে বাহার পূর্বার্ধে অভাসুর বধ নাম ত্রয়োদশ অধ্যায়ঃ।